টানা বৃষ্টিতে সিলেট সুনামগঞ্জে বাড়ছে নদ নদীর পানি। প্লাবিত হয়েছে বেশ কয়েকটি এলাকা। সুনামগঞ্জে সুরমা, জাড্ডুকাটা, চলতি, খাসিয়ামারা, বৌলাই সহ সব নদ নদী ও হাওরে পানি বাড়ছে। তবে বৃষ্টিপাত কমে যাওয়ায় সুরমা নদীর পানি কিছুটা কমছে। সুনামগঞ্জ তাহিরপুর সড়কের দুর্গাপুর ও শক্তিয়ার খোলা পানি কমে যাওয়ায় যানবাহন চলাচল স্বাভাবিক হয়েছে। অন্যদিকে বৃষ্টি অব্যাহত আছে সিলেটে। সুরমা নদী এবং হাওরেও পানি বাড়ছে। অব্যাহত বৃষ্টিতে শহরের আশপাশ এবং কয়েকটি নিম্নাঞ্চল প্লাবিত হয়ে গেছে। নতুন করে পানি বাড়ছে উত্তরাঞ্চলের নদ নদীগুলোতে। বিপদসীমা ছাড়িয়েছে তিস্তা নদীর পানি। তলিয়ে গেছে ফসলের ক্ষেতসহ নিম্নাঞ্চল। দর্শক, টানা বৃষ্টিতে যে উজানের পানি নামছে এবং পানি বাড়ছে বাংলাদেশের নদ নদীগুলোতে। সুনামগঞ্জ থেকে সহকর্মী এয়ার জুয়েল আমাদের সাথে যোগ দিয়েছেন আরো বিস্তারিত জানাতে। জুয়েল, পানি আসলে বিপদসীমার কতটা কাছে চলে এলো? শরীফ, গেল কয়েকদিনই কিন্তু সুনামগঞ্জে টানা বৃষ্টি এবং পাহাড়ের অব্যাহত আছে এবং গতকালকে থেকেই বৃষ্টিটা কিছু কম হওয়ার কারণে সুরমা নদীর পানি কমেছিল, কিন্তু এখনও আবার সকাল থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে এবং পাহাড়ের অব্যাহত আছে। সুনামগঞ্জে সুরমা নদীর পানি বিপদসীমার ৭৪ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে সুনামগঞ্জের ছাতক উপজেলার সুরমা নদীর কিছু অংশে সুরমা নদীর পানি বিপদসীমার ৪১ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং এছাড়াও কিন্তু পাহাড় এখনও অব্যাহত আছে। এবং আমি আপনাকে দেখানোর চেষ্টা করি, সুনামগঞ্জে সুরমা নদীর পানি কিন্তু গেল ২৪ ঘন্টায় পানি কিছুটা কমলেও কিন্তু সকাল থেকে আবারও বৃষ্টিপাত শুরু হয়েছে, যার ফলে কিন্তু আবারও পানি বৃদ্ধি অব্যাহত আছে। এবং ভারতের যে মেঘালয়ের চেরাপুঞ্জিতেও কিন্তু বৃষ্টিপাত অব্যাহত আছে, যার ফলে কিন্তু আবারও বাড়তে পারে সুনামগঞ্জের সুরমা নদীর পানি। এবং যে পানি উন্নয়ন কর্মকর্তা জানিয়েছেন যে সুরমা নদীর পানি এই বৃদ্ধি অব্যাহত থাকবে এবং আরও ২-১ দিন টানা বৃষ্টিপাত হলে পানি বিপদসীমা ছাড়াতে পারে। তবে বন্যার এখনও আশঙ্কা নেই। তারা বলছেন যে যেহেতু বৃষ্টিপাত থেমে থেমে হচ্ছে, যার ফলে কিন্তু নদীর পানি বাড়ছে, বৃষ্টি কম হলে আবার পানি কমে যাচ্ছে। তো এখন পর্যন্ত বলা যায় যে পানি বৃদ্ধি অব্যাহত আছে, পাহাড় ডোল অব্যাহত আছে, যার কারণে কিন্তু মানুষের একটা ভোগান্তি আছে এবং নদীর পানি বৃদ্ধি হওয়ায় মানুষের মনে একটা শঙ্কাও আছে। আমরা গত কয়েকদিন ধরেই দেখাচ্ছিলাম যে নদীর পানি কিন্তু এখনো অব্যাহত আছে। তো সব মিলিয়ে সুনামগঞ্জে সুরমা নদীর পানি কিন্তু এখনো বাড়ছে এবং বৃষ্টিপাত অব্যাহত আছে। এই বৃষ্টিপাত অব্যাহত হলে কিন্তু পানি আরো বাড়তে পারে। তো এই ছিল সর্বশেষ পরিস্থিতি। ধন্যবাদ আপনাকে।